আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2022 সালের ডিসেম্বরেই মেট্রো লাইন 6 চালু করার লক্ষ্যে দ্রুতগতিতে এগিয়ে চলছে এই প্রকল্পের কাজ। আমরা এখন আছি মেট্রো লাইন প্রকল্পের মিরপুর 10 স্টেশনে। এই স্টেশনের অবকাঠামোগত নির্মাণ কাজ অনেক আগে শেষ হয়েছে। এখন লিফট, সিঁড়ি এবং আনুষঙ্গিক কাজগুলো এগিয়ে চলছে। এমআরটি লাইন 6 এর হাত ধরে মেট্রো রেলের যুগে প্রবেশ করছে বাংলাদেশ। প্রথম ধাপে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত চালু হবে মেট্রো ট্রেন। অন্যদিকে মেট্রো লাইন 5 এর সাউদার্ন রুট হেমায়েতপুর হতে বাটারা, যা গাবতলী মাটির নিচ দিয়ে আসবে। এই দুই রুটের ক্রসিং হবে মিরপুর 10-এ। সেই ক্ষেত্রে মিরপুর 10 নম্বর হতে যাচ্ছে সবচেয়ে ব্যস্ততম পয়েন্ট। তবে দুটি স্টেশনের সমন্বয়ে নাগরিক সুবিধা বাড়বে অনেক। তাই মিরপুর 10 নম্বরেই মেট্রো রেলের মাল্টিমোডাল হাবকে কেন্দ্র করে সিটি কর্পোরেশনের উদ্যোগে নির্মাণ করা হবে গাড়ি পার্কিং ব্যবস্থা, কমপ্লেক্স এবং টিওডি। চলতি বছরে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত চালু করতে এখন পর্যন্ত 90% কাজ শেষ করেছে কর্তৃপক্ষ। ইতিমধ্যে 9টি স্টেশনের মধ্যে 7টি স্টেশনের লিফট এবং সিঁড়ি প্রস্তুত। বাকি দুটি স্টেশন শেওড়াপাড়া এবং কাজীপাড়া সিঁড়ি নির্মাণ নিয়ে সিটি কর্পোরেশনের সাথে যে সমন্বয়হীনতা ছিল তা কাগজে কলমে শেষ হলেও কর্তৃপক্ষ আশা প্রকাশ করছে আগামী 2 মাসের মধ্যেই শেষ হবে কাজীপাড়া এবং শেওড়াপাড়ার স্টেশনের সিঁড়ি নির্মাণের কাজ। 2022 সালের ডিসেম্বর মাসে মেট্রো রেল চালু করার লক্ষ্যে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যে অগ্রগতি হয়েছে, এই পথে উড়াল পথ নির্মাণ শেষ হয়েছে 20.10 কিলোমিটার। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত অংশে যাত্রী পরিবহন শুরু করবে এই ডিসেম্বর 2022 সালে। আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত যাত্রী পরিবহন শুরু করবে 2023 সালে। এখন পর্যন্ত 10 সেট ট্রেন বাংলাদেশে এসেছে, আর প্রতিটি সেটে কোচ থাকবে 6টি করে। মেট্রো রেল প্রকল্পে মিরপুর 10 হতে এই যে রাস্তাটির মিরপুর 11 নম্বর দিকে যাচ্ছে, এই রাস্তাটির মতো উত্তরায় 3টি স্টেশনের নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে রাস্তা। সাধারণ পরিবহনগুলো এই রাস্তা ব্যবহার করতে পারবে। এছাড়াও আমরা দেখেছি যে পল্লবী হতে মতিঝিল এখানে মূল সড়ক আগে থেকে ছিল, সেখানেও সড়কগুলো সংস্কার করা হয়েছে। অনেক স্থানে নতুন করেই ঢালাই দেওয়া হয়েছে। সম্পূর্ণ রাস্তা যখন খুলে দেওয়া হবে তখন যানজট অনেকটা কমে আসবে এবং সাধারণ যানবাহনগুলো কিছুটা সহজেই যাতায়াত করতে পারবে। তাই বলা যাচ্ছে মেট্রো রেলের পাশাপাশি সড়ক তৈরি হচ্ছে। আমরা আগারগাঁও অংশে দেখেছি, আগারগাঁও অংশের সড়ক খুলে দেওয়ার পর যানজট চলাচল কিছুটা সহজ হয়েছে। পাশাপাশি সড়কগুলো দেখতেও সুন্দর লাগছে। মাঝে ডিভাইডারের গাছগুলো লাগানো শেষ হলে আরও সুন্দর লাগবে। আর মাত্র 10% কাজ শেষ হলেই এমআরটি লাইন 6 এর হাত ধরেই মেট্রো রেলের যুগে প্রবেশ করবে বাংলাদেশ। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক দিবেন, তথ্যগত ভুল বা পরামর্শ থাকলে কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখতে শেয়ার করবেন। পাশাপাশি যারা চ্যানেলটিতে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।